পৌঁছেছি কটায় 7টা নাগাদ। তারপর আমরা এসে খুব টায়ার্ড হয়ে গেছি, খেয়ে নিয়েছি, তারপরে ঘুমিয়ে গেছি, সেই জন্য ভিডিও বানাইনি। আজকে সকালে 5:30, না আমি 6টায় উঠেছি, ও উঠেছে 5:30টায়। চান করে নিয়েছে, আমি চান করিনি এখনো। তোমার ব্রাশ হয়েছে? ব্যায়াম হয়ে গেছে। আমরা এটা পরেছি, আমি কুর্তিটা পরেছি ইয়েলো কালারে, দেখতে পাচ্ছেন, আর পিছু পরেছে ব্ল্যাক। আমরা আপার ড্যামে এসেছি এখন, ভিউটা আপনারা দেখে নিন। Yeah. Hello guys.
সবাই রেস্ট নিতে বসেছে। মেশোর পা ভাইব্রেশন মোডে চলে এসছে, তাই রেস্ট নিচ্ছে। বুজিরও ভাইব্রেশন মোড চালু হয়ে গেছে। তোদের ভাইব্রেশন মোড চালু হয়েছে পায়ে? না এখনো না। ওকে, পরে দেখা যাবে। লোকজন ওখানেও টয়লেট করছে, পুরো টয়লেটের গন্ধ। ছি, আর একটু কাছাকাছি চলে এসেছি, আওয়াজ পাচ্ছি আমি ভালো মতো। প্যান্ট গুটিয়ে নিয়েছে, টিকু আর অভিকও চলে গেছে, শুধু আমি যেতে পারছি না, ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি। মাছ পেয়েছে এরা, আবার কি মাছ? তৈয়ারি করছে, থাকতে পারলো না, অন্যদের দেখে নামতে ইচ্ছা করলো জলে, প্যান্ট গুটাচ্ছে। एडवेंचर पे निकल गए ब्रो, मैं ही रह गई। আর এই টাকলা লোকটার মাথা আসছে বারবার। গাইস, তো আমরা ওয়াটারফল দেখে এলাম। কি নাম? কি বামনি ওয়াটারফল। খুবই বিউটিফুল, বাট নামার সময় ঠিক ছিল, প্রায় ওঠার সময় স্টিফনেসের জন্য আই থিঙ্ক হাঁপানি হচ্ছে। ও লাইটিং দেখ, সবাই হাঁপিয়ে গেছে। জল মুখটা কুলকুচি করে কাপুজি জলের সঙ্গে মেরে কুলকুচি করে বোতলে খেয়ে নে, চকলেট খাইগা, গলা চকলেট। আমি যদি এখানে থাকতাম আমিও করতাম লিটারালি। মেশো এক্সপিরিয়েন্স প্লিজ। হ্যাঁ বলো কিরকম? দারুণ দারুণ, যে আসবে না সে বুঝবে না এইসব প্রকৃতির। হাঁপানি হচ্ছে বলো? না না কিচ্ছু নেই, মাছের চাষ না আসলে নেই, কিচ্ছু নেই। আর ওই ফলসে মাছ ছিল যেগুলো পায়ের মধ্যে কিরকম কাতুকুতু সেন্সেশন ফিল হচ্ছিল। চলো 397 গাইজ, অল দ্য ওয়ে আপ। উঠছি এখনো, ও চলে এসেছি প্রায় উপরে।